আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে বাস্কেটটি নিয়ে বের হয়েছি। ওয়াও ওয়াও, কিছু টয় ভেহিকেলস কালেক্ট করতে। ওয়াও ওয়াও, দিস ইজ ভেকু। ওয়াও ওয়াও। আর এটাকে এখন বাস্কেটের ভিতরে নিয়ে নেব, দেখা যাক আর কি কি পাওয়া যায়। ওয়াও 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 ওয়াও, বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে অনেকগুলো টয় ভেহিকেলস, সুন্দর করে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। ওয়াও, বাট দিস মাডি টয়েস। ওয়াও ওয়াও, বন্ধুরা এখানে খুব ময়লাভাবে ভেহিকেলসগুলো রয়েছে, অনেক কাদা মাখানো। এই ভেহিকেলসগুলো এখন আমি বাস্কেটের ভিতরে ভরবো। আর এই ভেহিকেলসগুলো আমি নিয়ে যাব একটি ক্লিনিং স্পটে। আর ক্লিনিং স্পটে নিয়ে যাওয়ার পর এটাকে ক্লিন করার পর দেখানো যাবে যে এটা কী ভেহিকেলস এবং কী কী কালার রয়েছে। বন্ধুরা, সবগুলো টয় ভেহিকেলসকে আমাদের বাস্কেটের ভিতরে ভরা শেষ। এখন চলে যাব ক্লিনিং স্পটে। লেটস গো। ওয়াও বন্ধুরা, সুন্দর একটি কল রয়েছে এখানে। ও এবং রয়েছে এখানে ওয়াটার। বন্ধুরা এখানেও ওয়াটার রয়েছে, বাট এটা ক্লিনিং, অনেক পরিষ্কার ওয়াটার। আর তাই এই ওয়াটার দিয়ে আমরা এটাকে ক্লিন করে দেখাবো কী কী ভেহিকেলস রয়েছে। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ একটি টয়েস। ওয়াও, দেখতে খুব চমৎকার এবং কালারফুলি। ওয়াও, টেক দ্য লিডার মিলিটারি টয়েস, রেড অ্যান্ড হোয়াইট কালার। ওয়াও, দিস ইজ ট্রান্সপোর্ট ট্রাক। একটি 6 চাকা একটি ট্রাক রয়েছে। ওয়াও, এরপর রয়েছে দেখতে খুব চমৎকার এবং অসাধারণ একটি কালারফুল একটি মোটর বাইক। ওয়াও ওয়াও ওয়াও, দেখতে খুব চমৎকার একটি রেসিং মোটর বাইক। ওয়াও বন্ধুরা, আর এটার সাথে রয়েছে বিগ বিগ দুটো চাকা। ওয়াও ওয়াও, দিস ইজ স্কুল বাস। ওয়াও ওয়াও, জিপ কার। Wow, this is motorbike. Wow, white color motorbike. Wow, this is racing car Max 1. Wow, wow, silver color motorbike. Wow. Wow. Wow, বন্ধুরা দেখতে পাচ্ছ সবগুলো টয় ভেহিকেলসকে ক্লিন করা শেষ। আসসালামু আলাইকুম।